হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল ব্র্যান্ডে দেখতে পাচ্ছেন 1010 ওয়াটের একটা গ্রিন্ডার দেখাবো বা গ্যান্ডিং মেশিন দেখানোর চেষ্টা করব। এই 10 ইঞ্চির মধ্যে আমাদের হচ্ছে দুইটা সাইজ হয়, একটা হচ্ছে 5 ইঞ্চি, একটা হচ্ছে 4 ইঞ্চি। 4 ইঞ্চি 5 ইঞ্চি দুইটা মডেল আছে, যেটার মধ্যে হচ্ছে আপনার রেগুলেটর ছাড়া আছে। 5 ইঞ্চি আমাদের আলাদা আরেকটা মডেল আছে, ওটা 5 ইঞ্চি সাইজে, কিন্তু ওটার মধ্যে রেগুলেটর দেওয়া আছে, স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন। সেম মডেলের মধ্যে আপনারা ইঙ্কো ব্র্যান্ড পাবেন, টোটাল, ইঙ্কো, অ্যামটপ। এই তিনটা ব্র্যান্ড কিন্তু সেম জিনিস, সেম কোয়ালিটি আর এক ফ্যাক্টরির মালামালি। তিনটা ব্র্যান্ডের মালামালি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার টোটাল, ইঙ্কো, অ্যামটপ তিনটা সেম জিনিস, এক ফ্যাক্টরি মাল, জাস্ট কালার ভিন্ন আর নামগুলো ভিন্ন। জিনিস, কোয়ালিটি সব কিছু সেম। দাম হচ্ছে আপনার কিছুটা কম কিছুটা বেশি তিনটা ব্র্যান্ডের মধ্যে। হ্যাঁ, এই তিনটা ব্র্যান্ডের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন হবে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে যোগাযোগ করতে পারেন। অথবা কিন্তু আমাদের ওয়েবসাইট আছে নিজস্ব 90.com, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যে আমাদের সকল ধরনের প্রোডাক্টগুলো আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন। 90.com, NOBBOI.com, 90.com-এ আমাদের সকল ধরনের আপনারা পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলসগুলো প্রায় হচ্ছে আপনার 500 ব্র্যান্ডের প্রায় 5000 হচ্ছে প্রোডাক্টগুলো আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন। জাস্ট আমাদের ওয়েবসাইটে গিয়ে আমাদের সকল ধরনের প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন আপনি, ইনশাল্লাহ। আপডেট প্রাইস দেখে নিতে পারেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নক করলে অথবা স্ক্রিনশট পাঠালে কিন্তু আপনার বর্তমান দামগুলো জানিয়ে দেওয়া হবে, ইনশাল্লাহ। আমরা দামগুলো বলি না, কারণ আমাদের প্রতিনিয়ত দামটা আপ ডাউন করে, ডলারের উপর নির্ভর করে। এগুলো হচ্ছে ইম্পোর্ট করা আইটেম। ইম্পোর্ট করা আইটেমগুলো হচ্ছে ডলারের উপর নির্ভর করে। আপনার বর্তমান মূল্যটি জানার জন্য বা কারেন্ট প্রাইস বা কারেন্ট রেট জানার জন্য আপনার আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ফোন নাম্বার রয়েছে, যোগাযোগ করবেন, দামগুলো জানিয়ে দেওয়া হবে, ইনশাল্লাহ। অনেকে দোকানে আসতে চান, আমাদের দোকান লোকেশনের ভিডিও একদম প্রথমে দেওয়া থাকবে। আমাদের হচ্ছে টোটাল হচ্ছে 3টা দোকান রয়েছে। আমাদের হচ্ছে সুন্দরবন স্কোর মার্কেট একটা দোকান আছে, যেটার মধ্যে ইলেকট্রিক প্লাস হচ্ছে হার্ডওয়্যার পণ্য পেয়ে যাবেন। এছাড়া নবাবপুরে আমাদের আরও 2টা দোকান আছে, সেখানেও কিন্তু আপনার শুধুমাত্র হার্ডওয়্যার পণ্যগুলো পেয়ে যাবেন। আপনার যার যেটা প্রয়োজন হবে, আমাদের হচ্ছে গুলিস্তান থেকে যদি আসেন, সেক্ষেত্রে আমাদের SM ইলেকট্রিক যেটা আছে সুন্দরবন স্কোর মার্কেটে, সেখানে আসবেন। হার্ডওয়্যারের যে কোনো প্রোডাক্ট কিন্তু আমাদের সেই দোকানে বসে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ইনশাল্লাহ। আমাদের কাছে টোটাল, অ্যামটপ, ইঙ্কো 3টা ব্র্যান্ডের কিন্তু মালামাল ইনশাল্লাহ সম্পূর্ণ প্যাকেট দামে পেয়ে যাবেন। 4 ইঞ্চি 5 ইঞ্চি মালামাল আছে, কম দামিও আছে, দামিও আছে, রেগুলেটর আলো আছে, রেগুলেটর ছাড়াও কিন্তু আছে আমাদের কাছে। আর আমাদের প্রতিটা প্রোডাক্ট হচ্ছে আপনারা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, ইনশাল্লাহ। অফিসিয়ালভাবে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে 1010 ওয়াট মডেল নাম্বার দেওয়া আছে। সাথে কিন্তু আপনারা হচ্ছে একটা হ্যান্ডেল পাচ্ছেন, আর একটা সেফটি গার্ড পাবেন, আর একটা চক্কি পাবেন ব্লেড লাগানোর জন্য। এই কাটিং ব্লেড কিন্তু আমাদের কাছে আছে, টোটাল ব্র্যান্ডের হয়, ইঙ্কো ব্র্যান্ডের হয়। আপনার কাটিং ডিস্ক বা গ্যান্ডিং ডিস্ক প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কাটিং ডিস্ক, গ্যান্ডিং ডিস্ক কিন্তু আমাদের কাছে রয়েছে, সেগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সেফটি গার্ড আছে, একটা চক্কি দেওয়া আছে, একটা হ্যান্ডেল দেওয়া আছে, সম্পূর্ণ রাবার গ্রিপের মধ্যে পাচ্ছেন। এগুলো আপনার 2 থেকে 5 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। জাস্ট হচ্ছে কার্বনটা চেঞ্জ করতে হবে, যদি কোনো ডিস্টার্ব দেয় জাস্ট কার্বন চেঞ্জ করবেন, মেশিন কিন্তু সম্পূর্ণ আগের মতো হয়ে যাবে, ইনশাল্লাহ। সরাসরি শপে আসতে পারেন অনলাইনে অর্ডার দেওয়ার জন্য। শুধুমাত্র ডেলিভারি চার্জ 200 টাকা অথবা 300 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। আপনার হোম ডেলিভারির মাধ্যমে আপনার কিন্তু 64 জেলা আমাদের পণ্যগুলো পারচেস করতে পারবেন। টোটাল ব্র্যান্ড খোদাই করা আছে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।